সুখবর, শীঘ্রই বাংলাদেশ পাচ্ছে জার্মানির বিখ্যাত ডর্নিয়ার 228 এনজি এয়ারক্রাফট। বাংলাদেশ নৌবাহিনীর চতুর্থ মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট টেস্ট ফ্লাইট সম্পন্ন করেছে। বাংলাদেশ নৌবাহিনীর জন্য অর্ডার করা চতুর্থ এবং সবশেষ ডর্নিয়ার 228 এনজি এমপিএ জার্মানিতে টেস্ট ফ্লাই সম্পন্ন করেছে। খুব সম্ভবত চলতি মাসের 24 তারিখ এই টেস্ট ফ্লাই করা হয়। বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যে এ ধরনের 3টি মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট যুক্ত করেছে। 2013 সালে জার্মানি থেকে প্রথম 2টি ডর্নিয়ার 228 এনজি ম্যারিটাইম পেট্রোল এয়ারক্রাফট বাংলাদেশ নেভাল অ্যাভিয়েশনের বহরে যুক্ত হয়। পরবর্তীতে ফোর্সেস গোল 2030 পূরণের লক্ষ্যে 2017 সালে সি স্প্রে 5000 EAES এ রাডার সংযুক্ত আরও 2টি ডর্নিয়ার 228 এনজি অর্ডার করা হয়, যার একটি গত 2021 সালে অক্টোবরে তৃতীয় এয়ারক্রাফটের ডেলিভারি বুঝে পায় বাংলাদেশ। এদিকে যেহেতু চতুর্থ অর্থাৎ সর্বশেষ বিমানটি টেস্ট ফ্লাইট সম্পন্ন করেছে, সুতরাং এটা নিশ্চিত করেই বলা যাচ্ছে খুব শীঘ্রই এর ডেলিভারি পেতে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। এছাড়া সম্প্রতি প্রধানমন্ত্রী জানান, হেলিকপ্টার এবং মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য আধুনিক সকল সুবিধা সম্বলিত দ্বিতীয় হ্যাঙ্গারের নির্মাণ কাজও চলমান রয়েছে।